বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আব্দুল করিম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন কাজ নিয়ে আসলাম। কাজটা হলো 21 ইঞ্চি রঙিন টিভি। 21 ইঞ্চি রঙিন টিভি, এটা পাওয়ারের সমস্যা ছিল, স্ট্যান্ড বাই হয়ে থাকতো। পাওয়ার ঠিক করা হইল, তারপর এখন পাওয়ার ঠিক করে তারপর চালানো হলো। কোন স্টেজে ভার্টিক্যাল সবগুলো সাইড ঠিক আছে, সাউন্ড সিস্টেমের ভোল্টেজ, ভার্টিক্যাল ভোল্টেজ, হরাইজন্টাল আউটপুট ভোল্টেজ এবং বি প্লাস 110 ভোল্ট আছে। তা আশা করি আপনারা যারা ইলেকট্রনিক্স লাইনে আছেন, ইলেকট্রনিক্স কাজ বুঝতে পারবেন এবং বিভিন্ন আলাদা একটা পিকচার টিউব দিয়ে এটা টেস্ট করা হয়, বিভিন্ন প্রবলেম ফাইন্ড আউট করতে পারবেন। ইলেকট্রনিক সার্কিটটা আজকে ওকে করলাম 21 ইঞ্চি ওয়ালটনের রঙিন একটা টিভি সার্কিট। বিভিন্ন পিকচার টিউবটা ঠিক করা হইল আজকে। অনেকক্ষণ ধরে রানিং আছে, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ চলতেছে।